Excuse me, Sajjad Khan, please pick up the phone. Excuse me, Sajjad Khan, please pick up the phone. Excuse me, Sajjad Khan, please. হ্যালো এভরিওয়ান, ওয়েলকাম মাই ইউটিউব চ্যানেল। আমি সাজ্জাদ আছি আপনাদের সাথে। বন্ধুগণ, রিংটোন তো আমাদের সবার ফোনে হয়ে থাকে, কিন্তু সবার চেয়ে আলাদা রিংটোনের মজাই আলাদা। আর রিংটোন যদি হয়ে থাকে আপনার নামে, তাহলে তো কোনো কথাই নেই। তো আজকে আমরা এই ভিডিওর মধ্যে দেখব কিভাবে আপনার নাম দিয়ে এবং নামের সাথে মিউজিক অ্যাড করে কিভাবে আপনি রিংটোন বানাবেন। এই রিংটোনটি বানানোর জন্য আপনার ছোট্ট একটি অ্যাপসের প্রয়োজন হবে, আর এটা আপনারা অনেক সহজে প্লে স্টোরে পাবেন। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আর এটা আমি অবশ্যই ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা ওইখান থেকেও ডাউনলোড করতে পারবেন। আচ্ছা, ফার্স্ট আপনারা যাবেন প্লে স্টোরে। এখানে গিয়ে টাইপ করবেন মাই নেম রিংটোন মিউজিক। আচ্ছা, এটা ক্লিক করার পরে সরাসরি এই অ্যাপসটি চলে আসবে। তো আমার যাতে এই অ্যাপসটি আগে থেকেই ইনস্টল করা আছে, জাস্ট আমি ওপেনের মধ্যে ক্লিক করতেছি, আপনারা জাস্ট ইনস্টল করে নেবেন। আচ্ছা, এখানে আসার পরে ক্লিক করবেন স্টার্টে। একটু লোডিং হওয়ার পরে এটা আসবে, ব্যাপার না। আচ্ছা, এখানে আসার পরে আপনারা ফার্স্টে যাবেন ক্রিয়েটে। এখানে আসার পরে দেখতে পারতেছেন উপরে লেখা আছে মাই নেম রিংটোন উইথ মিউজিক। তো আপনারা নিচের মধ্যে দেওয়া আছে এন্টার নেম, মানে এখানে আপনার নাম দিবেন, কি দিয়ে আপনি রিংটোন বানাইতে চাইতেছেন। এন্টার নেমের মধ্যে আয়শা। তো আপনারা একটা জিনিস করবেন কি, আগে থেকে আপনাদের নামটা আপনারা টাইপ করে কপি করে রাখবেন। আর প্রত্যেকটা কপি করার পরেই মানে জাস্ট প্লিজ পিক আপ দ্য ফোন, এটার পরে দুইটা ডট দিয়ে আবার নিচে যায় আবার লিখবেন। এটা বারবার মনে করেন যদি 3-4 বার দেন, তাইলে আপনার রিংটোনটা অনেক বড় হবে এবং শুনতেও ভালো শোনা যাবে। তো আমি দেখিয়ে দিচ্ছি কীভাবে। জাস্ট এই যে আমি আগে এটা কপি করে আনলাম, এখানে এটা পেস্ট করে দিলাম। এই যে দেখেন সাজ্জাদ প্লিজ পিক আপ দ্য ফোন, এখানে নিচে দুইটা ডট করে একটু লং করে দিলাম জাস্ট। তো আমরা এবার শুনি, দেখি কেমন শোনা যায়। Sajjad, please pick up the phone. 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 আচ্ছা, শুনলেন তো? তো এইখানে হয়তো আমার নামের স্পেলিংটা একটু প্রবলেম আছে, যার কারণে দেখা যায় এরকম আসতেছে। সো আপনাদের তো অনেক বেটার নাম হবে, সো ওইটা অনেক ভালোভাবে আসতে পারে। আর কেউ ভুল করেও বাংলা টাইপ করবেন না, এখানে বাংলাতে কখনই হবে না, জাস্ট ইংলিশ। তারপরে এখানে নেক্সটে ক্লিক করবেন। ডাউনলোডিং হইতেছে। আচ্ছা, তারপরে এখানের মধ্যে এসে আপনি আপনার মিউজিক সিলেক্ট করে দিবেন, এখানে একবার সেভ দিবেন। দেওয়ার পরে এখানে মিউজিক সিলেক্ট করবেন। আপনার মিউজিক ফোল্ডার কোথায় আছে আপনি ওইখান থেকে নিতে পারেন। আমি এখান থেকে সাউন্ড থেকে ঢুকতেছি, এখানে নিচ্ছি। আচ্ছা, দেখি কোনটা দেওয়া যায়। मैं तुम्हारी को আচ্ছা, আমরা এই গানটার সাথে আমরা অ্যাড করব। জাস্ট আমরা উপরে ডান করে দেব। এখানে ডান করে দিলাম। এবার সেভের মধ্যে ক্লিক করে দেন। আচ্ছা, এখানের মধ্যে আসলে অনেক সময় দেখা যাবে কি এই সফটওয়্যারের মধ্যে কিছু অ্যাড আসবে, আপনারা জাস্ট নো থ্যাঙ্কস বা উপরে যদি আসে তাহলে ওইটাতে ক্রস যদি চিহ্ন থাকে তাহলে এটা দিবেন। এখানের মধ্যে আপনারা আপনাদের ইচ্ছে মতো একটা নাম দিবেন, যাতে পরবর্তীতে এটা খুঁজে পান। যদি আবার এলোমেলো নাম দেন, হয়তো খুঁজে নাও পাইতে পারেন। যেমন আমি দিয়ে দিতেছি মাই রিংটোন। আচ্ছা, আমি এটা দিয়ে দিলাম। আচ্ছা,
এই যে দেখলেন এখানে দারাজ অ্যাপের অ্যাড চলে আসছে, জাস্ট আপনারা এখানে ক্রস করে দিবেন। এই যে দেখুন দারাজ অ্যাপ জানে। আচ্ছা, আমরা এটা একটু প্লে করে দেখি কেমন শোনা যায়। Sasa phone. Please pick up the phone. Sasa, please pick up the phone. Sasa, please pick up the phone. দেখলেন তো কত সুন্দর রিংটোন হয়ে গেল। তো বন্ধুরা, যদি আজকের এই ভিডিওতে কোনো প্রবলেম থাকে যে বুঝতে পারেন নাই, তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর কমেন্ট বক্সে না হলেও আমার একটা গ্রুপ আছে, গ্রুপের মধ্যে, এই গ্রুপটার মধ্যে আপনারা পোস্ট করবেন, আমি আপনাদেরকে হেল্প করার চেষ্টা করব। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ। So many pieces all back together now. What's your vision?